আমাদের জাহাজের পিছনে এইটা আসছে, এটা হচ্ছে মূলত ময়লা পরিষ্কার করে, যে ময়লাগুলা আছে এই ময়লাগুলা যেন সাগরের ভিতরে না যায়, এই জন্য ওরা হচ্ছে আর কি এই কাজগুলা করে। ওদের ময়লা উঠানো হয়ে গেছে, আর অল্প কিছু ময়লা তোলা বাকি আছে, এগুলা তুলতেছে। দেখা যাইতেছে মেশিনটার মাধ্যমে তুলতেছে, অল্প কিছু সময় লাগবে এটা তুলতে, এরপরে এটা চলে যাবে বেরিয়ে।